নমস্কার বন্ধুরা, কেয়ার রেসিপি বক্সে সবাইকে স্বাগত। আজ আমি শেয়ার করব দুর্দান্ত স্বাদের একদমই তেল ছাড়া দই চিকেন রেসিপি। যে সকল বন্ধুরা তেল অ্যাভয়েড করেন বা বেশি তেল জাতীয় জিনিস পছন্দ করেন না, তাদের কিন্তু ভিডিওটা ভালো লাগবে। একদমই বিনা তেলে আমি রান্না করব দই চিকেন। চলুন বন্ধুরা, দেখে নেওয়া যাক। প্রথমেই আমি একটা পাত্রের মধ্যে নিয়ে নিলাম চিকেন। এখানে আমি 800 গ্রামের মতো চিকেন নিয়েছি। চিকেনগুলো খুব ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। আমি এখানে ব্রোন সমেতই চিকেন ব্যবহার করছি। এরপর এর মধ্যে দিয়ে দেব 1 চামচের মতো আদা রসুন বাটা। এরপর আমি এর মধ্যে ছোট চামচের 1 চামচ গোলমরিচ গুঁড়ো আর 1 চামচ গরম মশলা গুঁড়ো দিয়ে দিলাম। এরপর এর মধ্যে দিয়ে দেব টক দই। এখানে আমি এই বাটিটার হাফ বাটি টক দই নিয়েছি, 50 গ্রামের মতো হবে। সমস্ত উপকরণগুলো খুব ভালো করে মাংসের সঙ্গে মাখিয়ে দেব। খুব ভালো করে টক দইটা মাংসের সঙ্গে মাখিয়ে নেব আর এটা আমি 1 ঘন্টার জন্য চাপা দিয়ে রেখে দেব। এইভাবে খুব ভালো করে কিন্তু মাখিয়ে নিতে হবে আর অবশ্যই একটু বেশি সময় ধরে রেখে দিতে হবে, তাহলে সমস্ত মশলা এবং দইটা খুব ভালো করে মাংসের মধ্যে কিন্তু অ্যাবজর্ব করে যাবে। এরপর এটা আমি চাপা দিয়ে রেস্টে রেখে দেব। এই দেখুন বন্ধুরা, আমি 1 ঘন্টা পর ফিরে এলাম। এরপর আমি চলে যাব রান্নায়। এখানে আমি কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। 2টো বড় সাইজের পেঁয়াজ নিয়েছিলাম। পেঁয়াজগুলো একটু ছোট ছোট করে কুচিয়ে এর মধ্যে দিয়ে দিলাম। এখানে আমি তেল ব্যবহার করলাম না, তাই শুকনো কড়াইয়ের মধ্যে পেঁয়াজটা চাপা দিয়ে আমি 3-4 মিনিটের জন্য একটু ভাজা ভাজা করে নেব। কিছুক্ষণ পেঁয়াজটা খুব ভালো করে আমি নেড়ে নিয়েছি। এরপর এর মধ্যে ম্যারিনেট করে রাখা চিকেনটা দিয়ে দেব। সমস্ত চিকেনটা আমি এর মধ্যে দিয়ে দিয়েছি। দিয়ে এবারে খুব ভালো করে আস্তে আস্তে সাবধানে নেড়ে নেব। এখানে আমি কোনোরূপ তেল ব্যবহার করব না আর তেল ছাড়াই কিন্তু পুরো রান্নাটা আমি করব। এটা মাঝে মাঝে একবার করে খুলে নাড়তে হবে। আর এই দেখুন বন্ধুরা, চিকেন থেকে কিন্তু জল বেরোতে শুরু করে দিয়েছে। খুব ভালো করে উল্টে পাল্টে এটা আমি অনবরত নেড়ে নেব। এই রান্নাটা করতে খুব বেশি সময় লাগে না, যেহেতু দই দিয়ে ম্যারিনেট করে রেখেছিলাম, তাই খুব কম সময়ে কিন্তু মাংসটা সেদ্ধ হয়ে যাবে। এই দেখুন বন্ধুরা, অনেক জল বেরিয়ে গেছে। এখনও পর্যন্ত আমি এর মধ্যে কোনো জল ব্যবহার করিনি আর মাংসের কিন্তু তেলও বেরিয়েছে। এরপর এর মধ্যে আমি লবণ স্বাদ মতো দিয়ে দিলাম। আগে আমি লবণ ব্যবহার করিনি, শেষে মাংসটা ফুটে উঠলে তারপর তার মধ্যে আমি লবণ দিয়ে দিলাম। এরপর খুব ভালো করে সমস্ত উপকরণগুলো মাখিয়ে নিলাম। এই দেখুন বন্ধুরা, মাংসের তেল ছেড়ে দিয়েছে। এই রান্নাটা কিন্তু কেউ খেয়ে বুঝতেই পারবে না তেল ছাড়া। এরপর আমি এখানে 10টা কাজু বাদাম বেটে রেখেছিলাম, সেটা এর মধ্যে দিয়ে দিলাম। আমি এখানে 10-12টার মতো কাজু বাদাম নিয়েছি আর হাফ চামচের মতো একটু চিনি দিলাম। যেহেতু দই চিকেন করছি, একটু মিষ্টি দিলে স্বাদটা ভালো হয়। এরপর খুব ভালো করে নেড়ে নেব। এটা সেদ্ধ হতে খুব বেশি সময় লাগেনি, মাংসটা খুব তাড়াতাড়ি কিন্তু একদম সেদ্ধ হয়ে গেছে। আর এই কাজু বাদাম বাটাটা শেষেই এর মধ্যে দিতে হবে। এরপর এর মধ্যে আমি 3-4টে কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। দিয়ে চাপা দিয়ে মিনিট 10-এর মতো ফুটিয়ে নিয়েছি। একদমই বন্ধুরা দেখতেই পেলেন কত তাড়াতাড়ি মাংসটা রান্না হয়ে গেল আর এই মাংসটা সেদ্ধ একদমই হয়ে গেছে। এরপর সবশেষে আমি এর মধ্যে ধনেপাতা কুচি ছড়িয়ে দেব। একটু বেশি পরিমাণই এখানে ধনেপাতা দিতে হবে। দিয়ে মাংসের সঙ্গে খুব ভালো করে মিশিয়ে আমি গ্যাসটা অফ করে এটা
10 মিনিট রেখে দেবো চাপা দিয়ে। এই দেখুন বন্ধুরা, একদম রেডি হয়ে গেল তেল ছাড়া চিকেন। কিন্তু দেখে মনেই হবে না যে এটা তেল ছাড়া, কত তেল ভাসছে দেখুন বন্ধুরা। আশা করছি ভিডিওটি সকলের ভালো লাগবে। আর অবশ্যই বন্ধুরা এইভাবে বিনা তেলে দুর্দান্ত স্বাদের দই চিকেন আপনারা বাড়িতে ট্রাই করবেন। সকলে খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। সকল বন্ধুদের জানাই অসংখ্য ধন্যবাদ।